কুসুম সৌরভে পরিকীর্ণ চতুর্দিক ফুল ফুটল, কচি পাতায় গাছ গেল ভরে, ভ্রমর ও কোকিলের কলকুজন এই রূপে পাদপ সমাকীর্ণ বনস্থলিতে যথা নিয়মে অবতরণ করল। বসন্তের ঘটল আবির্ভাব, মলয় সমীরে পল্লব কাঁপিয়ে কোরক শোভিতা সহকার লতা যেন নৃত্যার ন্যায় অভ্যাস করছে। শ্যাম স্বভাবে উভলা এক মায়া মৃগ বধূর চরণে কেউ নূপুর পরিয়ে দিয়েছে, যার চঞ্চল উদ্দাম মধুর ধ্বনি কবির কর্ণে হয় প্রতিধ্বনিত। সহসা বড় সাথে নদী আগে পড়ে, শরতে এসে চলে সে ভারী।
তুমি সুন্দর, তুমি নিত্য, তুমি মুক্ত নীরব গোপন, তুমি মৌন তাপসিনী, তুমি মহাকাল, তোমায় প্রণাম। তোমার প্রকাশ দিকে দিগন্তে, ঘিনে দিনে বিস্তীর্ণ প্রান্তরে, তোমার তুলনা তুমি, তুমি অব্যয়, তুমি অক্ষয়, আমি তোমাতে হইলিন। নব উষার আলোক স্ফুরিত হয়ে রক্তধারা পূর্ব দিক বধুর রাগময় চুম্বনে গগন কপোল রঞ্জিত করে। আবার মধ্য রজনীর ক্ষীণ চন্দ্রলেখা বনানীর বর্ণাঢ্য সুরম্য পুষ্পকুল্মলতায় হয় চূর্ণ। তোমায় নমস্কার। এই আরাধ্য জননী মাতৃভূমি বিগলিত ইন্দ্রধনুর চেয়েও বর্ণাঢ্য শোভায় ছিল আলিঙ্গিত। যে দেশে গরীয়সী জননীর নীলাংশুক বসনের অঞ্চল ছিল সুমীর শিহরিত অজেয় কেতন, হঠাৎ তা হল ভুলুন উঠিত। জননী হলেন শৃঙ্খলিতা লাঞ্ছিতা। দেখেছিলাম তোমার সেই লাঞ্ছনা, ধমনীর প্রতিশোনিত কণিকা চঞ্চলিত উৎক্ষিপ্ত উত্তাল হয়ে উঠল। ধৈর্যের বাঁধ গেল ভেঙে তোমার এই দামাল সন্তানের। কেঁদে উঠল
বক্ষের পঞ্জর। আমি হলাম বিদ্রোহী, সর্বশক্তি দিয়ে রাজশক্তির সেই অভেদ্য প্রাচীর ভাঙার পণ নিয়ে ঝাঁপ দিলাম উত্তাল সমুদ্রে। প্রয়াস দিকভ্রান্ত সমর যাত্রীর ন্যায় নিষ্ঠ কাণ্ডারি হবার। আমার বজ্র নির্ঘোষ ধ্বনিত প্রতিধ্বনিত হল আকাশে বাতাসে দেওয়ালে প্রান্তে। বললাম, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি জানতাম তোমার দৈন্য একদিন ঘুচবেই, আমরা তোমার স্নেহধন্য সন্তান এমন অন্যায় অবিচার সহ্য করে নির্বাক দর্শক হয়ে থাকি কি করে।
তোমার জীবনের আকাশ হতে যেন চিরকালের মতো দূরে সরে গিয়েছে তৃষিত কলবিঙ্কের আত্মকুজন। তুমি সতত সুন্দর, সত্য, নিত্য। তোমার দীনতা ঘোচাবার জন্যেই আমি সোচ্চার হলাম। আমি ছিলাম দীন দরিদ্র ভিক্ষু, সেটা পাচ্ছি। তুমি জন্মসূত্রে দিয়েছ অপার ক্ষমতা, তাই তো আমার আজ এই প্রকাশ। আমি নজরুল, আমি একাধারে হিন্দু, খ্রিস্টান, শিখ, মুসলমান। আমি মানব সন্তানের একজনা, আমার কোনো জাত নেই। আজ যদিও তুমি পরাধীনতার গ্লানি হতে মুক্ত, স্বাধীনতার শোষিত অপনের আলোকে উদ্ভাসিত, তবুও আমি বিস্ময়ে বিহ্বল অপলক চক্ষুর দৃষ্টি বর্ষণ করে বুঝতে চেষ্টা করি, সত্যি কি তুমি আজ ক্লানি মুক্ত? তুমি কি পেরেছ সেই শ্বেত বস্ত্র পরিধান করতে? কিন্তু হে আমার সকল অনুরাগী বন্ধু, সখা, অগণিত শুভানুধ্যায়ী, আমি যে মহাকালের পথে পা বাড়িয়েছি আজ আমি শ্রান্ত। আমাকে ফুলের মালার পাহাড়ের নিচে পিষ্ট করো না, সে ভার সইতে পারব না। বরং আমার দায়িত্বের বোঝা কেউ কাঁধে নিয়ে আমায় মুক্ত করো, বিশ্রাম দাও। আমার নিদ্রার ব্যাঘাত ঘটিও না। ও নিশিত সমাধি ভাঙিও না, নিশিত সমাধি ভাঙিও না। মদা ফুলের সাথে ঝরি লাগে ঘিলি পথে, মরা ফুলের সাথে ঝরি লাগে ঘিলি পথে। সে আর জাগিবে না তারে ডাকিও না, ও নিশিত সমাধি ভাঙিও না। পড়েছে ঘুমা আ
হলে সে গভীর শান্তিতে পড়েছে ঘুমায়। হে অমৃত সন্তান, হে চঞ্চল, দামাল, জ্ঞানী, ঋষি, তোমার এই ঝংকার নিশাবসানের বিহগ কাকলির মতো দীপ্ত হয়ে উঠুক। তোমার ওই প্রতিরোধের আক্রোশ ঝটিকার মতো মত্ত হয়ে রসাতলের উপরে সে লুটিয়ে পড়ুক। কেঁপে উঠুক বরুণ নিলয়ের সকল স্ফটিক, মরকত আর নাগমণি। এখন তোমাকে যেই ডাকুক, তুমি পুষ্কর পলাশে রচিত শয্যায় সমর ক্লান্ত যোদ্ধার ন্যায় সুখ নিদ্রায় মগ্ন হও। তুমি শান্ত হও, তুমি ঘুমাও, তুমি মুক্ত হও। তা হবার নয় হে জননী। নয় কেন? হে মাতো, বর্তমান সমাজ ব্যবস্থায় আমি বিচলিত। এরা তোমার গৌরবকে ভুল উন্ঠিত করতে বদ্ধপরিকর। মিথ্যাচারে, ব্যভিচারে, যথেচ্ছ উশৃঙ্খলতায় মানুষ আজ শঙ্কিত। এ কথা সত্য, তবু বলছি তোমার লেখনী আজ শুধুমাত্র অনুষ্ঠানের অলংকার নয়। আজও তোমার সেই লেখনী এই জীর্ণ সমাজে সাড়া জাগাতে পারে। শুধু চাই একজন বাহক। কে সেই বাহক হে জননী? আমি যুগে যুগে মরতে এসেছি, কখনো একা, কখনো শতধা হয়ে। হে জননী, আজ আমি মহাকালের মহাশন থেকে আবার বজ্রকণ্ঠে ঘোষণা করছি, 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু। আমার ক্ষুধার অন্ন তাবলে বন্ধ করনি প্রভু, তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগিয়েছে তার সকল দুয়ারে চাবি। কোথায় চেঙ্গিস গজনী মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে চালা, হাতুড়ি শাবল চালা।